আত্মা আসছে আপনার ভিতরে নাকি? আপনাকে নিজস্ব যদি ফার্ম করে দেওয়া হয় আপনি পারবেন এই ধরনের মানে নিয়ন্ত্রণ করতে একলা পারবেন? এখন আল্লাহ যদি সে তৌফিক দান করে তো হতো। আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যে আল্লাহদান পোল্ট্রি ফার্ম, এটা চুয়াডাঙ্গা জেলার দামর গ্রামে অবস্থান করছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ওনার সাথে কথা বলবো। আমরা এই পোল্ট্রি ফার্মটি ভিজিট করছি এবং নতুন উদ্যোক্তার জন্য ওনার মুখ থেকে কিছু শুনবো। চলুন আমরা ওনার মুখ থেকে কিছু শুনি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম ভাইয়া? মোহাম্মদ আসাদুল্লাহ। একটু জোরে বলবেন। মোহাম্মদ আসাদুল্লাহ। ও আচ্ছা, আপনার এই পোল্ট্রি ফার্মের বয়স কতদিন?
7 সাল। ও আচ্ছা, 7 সাল, তার মানে তো অনেক দিন। অনেক। আচ্ছা, আপনি কতগুলো পোল্ট্রি দিয়ে প্রথম শুরু করছিলেন এগুলো? 500 পোল্ট্রি ফার্ম ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, 500 পোল্ট্রি দিয়ে প্রথম শুরু করছিলেন। এখন বর্তমানে কতগুলো আছে? এখন বর্তমানে 10,000 মতো আছে। 10,000। আচ্ছা, আপনার এই ফার্মগুলো কত একর জমির উপরে আছে আনুমানিক? 2 একর জমির উপরে আছে। আচ্ছা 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 আচ্ছা, আপনার এখানে মান্থলি কেমন আসে আনুমানিক একটা? মানে আসে, লাভও হয় লসও হয়, আচ্ছা, স্টাফ খরচ আছে, এগুলা নিয়ন্ত্রণ করে তারপরে চলতে হয়। আপনার এখানে বর্তমানে কতগুলো স্টাফ আছে? এখন বর্তমান 6টা আছে। 6টা স্টাফ আছে, আর আপনি নিজে? আচ্ছা, আপনার যে মানে যতগুলো মুরগি আছে, এই মুরগিগুলো যখন রোগ বলা হয়, এর জন্য কি ধরনের চিকিৎসা ব্যবহার করেন আপনি? নতুন উদ্যোক্তার জন্য কিছু বলেন। যে রোগ হয় সেই রোগের চিকিৎসা না, দেওয়া মানে হয়। কি সাধারণত কি রোগগুলো দেখা দেয়? গাম্বুরা হয়, ঠান্ডা লাগে, আপনার বিভিন্ন সমস্যা হতে পারে। হতে পারে, তবে আল্লাহর রহমতে আমার একটু কমই হয়। আচ্ছা, আপনি যেহেতু অনেকদিন যাবত কাজের ভিতরে আছেন, তো আপনার তো অভিজ্ঞতা অনেক। সেক্ষেত্রে যদি নতুন মানে যারা এই এই মানে এইসব পোল্ট্রি ফার্মের দিকে আসবে, তাদের জন্য আপনার কিছু একটা বলেন, মানে যারা আসতে চাচ্ছে নতুন একদম শুরু থেকে। আস্তে আস্তে তো আসলে তো খুবই ভালো, সবকিছুর মালিকই আল্লাহ। এখন নিজেরা সাহস ধরে আগাতে হবে, তারপরে আল্লাহর হাতে ফয়সালা। আচ্ছা, মানে নতুনরা তো অনেক সময় দেখা যাচ্ছে অনেক কিছু সাফার করতে হয়, অনেক রোগ দেখা যাচ্ছে, কোন খাবার দিলে কি হয় এই বিষয়ে যদি কিছু বলতেন। খাবার যেখান থেকে একজন যদি খামারি করে, যেখান থেকে খাবার বাচ্চা নেবে, সেগুলা তাকে বলে দেবে। আচ্ছা, আপনি এই যে খামারটিতে আপনার এই পোল্ট্রি গুলোর জন্য কি খাবার ব্যবহার করছেন এখন? এখন খাবার ব্যবহার করছি আমি রাফিড রাফিডের ডিলার এখন বর্তমানে। আচ্ছা, আপনি ডিলারেরও বিজনেস করেন যে পাশাপাশি? আমি নিজস্ব প্রজেক্টে আমার ডিলার, কিছু খামারি আছে। আচ্ছা, ওকে। আমার নিজের প্রজেক্টে আমি নিজে বিজনেস করি। আচ্ছা, আপনি আপনার নিজের প্রজেক্ট দিয়ে বিজনেস করছেন, মানে সরকারি কোনো অনুদান পাননি? না, সরকারের আজ পর্যন্ত 20 বছর কালের থেকে এই পর্যন্ত কোনো সরকার কোনো অনুদানকে বলতে পারবে না যে আমাকে দিছে, একমাত্র আল্লাহ ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে তো আপনাকে অনেক সাফার করা লাগছে এই প্রজেক্টটাকে এইভাবে নিয়ে আসার জন্য। ছোটবেলায় থেকে আমি কিন্তু গরিব লোকের ছেলে, এখন আল্লাহ একটু ভালোই রাখছে আর কি। লোকে অনেক টাকা পয়সাও মারছে এই বিজনেসের টাকা পয়সা। হ্যাঁ, বিজনেসের বহুত টাকা মারছে, এখন আমি আর কোনো বাকি লেনদেন কারোর সাথে করি নাই। আচ্ছা, মনে করেন যে নতুন বাচ্চা কিনতে গেলে, নতুনরা যখন আসবে তখন তো এই পোল্ট্রি বাচ্চাগুলো কিনতে যাবে, এই ধরনের তো অনেক সাফার হয়। সেই ক্ষেত্রে কি ধরনের সাফার ফেস করে বেসিক্যালি যারা মনে করেন নতুনরা দেখা যাচ্ছে অনেক ডিলার, যেমন আমু দেয়, অনেক ডিলার আছে দেয়, ওখান থেকে ডিলার আছে তাদের কাছ থেকে বাচ্চা নেয়, বাচ্চা নেওয়ার পরে ওরা ওদের কাছ থেকে আবার খামারি নিয়ে যায়। আচ্ছা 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 আচ্ছা, নিয়ে যায়, তারা পালে। আপনি নিজস্ব ভাবে বাচ্চাগুলো বিক্রি করছেন? নিজস্ব করে বিক্রি করেছি। আচ্ছা, আমরা তাহলে আপনার এই কন্ট্যাক্ট নাম্বারটা ইউটিউবের ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে ওনার কাছ থেকে যোগাযোগ করতে পারেন। উনি চুয়াডাঙ্গা জেলার যে কোনো প্রান্তে পোল্ট্রি বাচ্চা আপনাদেরকে ডেলিভারি দিবে, সমস্যা নেই। আমি কন্ট্যাক্টে নাম্বার দিয়ে দেবো, ওনার নাম্বার এবং ঠিকানা সবকিছু দিয়ে দেবো। আল্লাহ দান খামারির একজন ওয়ার্কারকে পাইছি। ভাই, আপনার নামটা কি? শরীফুল ইসলাম। আমরা শরীফুল ইসলামের কাছ থেকে জানবো এই খামারে কি ধরনের মানে সার্ভিস উনি প্রোভাইড করে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করে, এ থেকে ওনার মুখ থেকে শুনি ওনার বিষয়ে। ভাই, আপনি এখানে কতক্ষণ পর্যন্ত কাজ করেন দিনে? সকাল 6টার দিকে আসি, আচ্ছা, আপনার কাজ করি মনে করেন ইশার আদান্ত মতে এবং মাগরিবের আদান্ত মতে। আচ্ছা, মানে একদিন কম একদিন বেশি, ঠিক না। আচ্ছা, আপনাকে এখান থেকে মান্থলি কেমন কি স্যালারি দেয়, মানে কত টাকা দেয় আমাকে? জি, আমাকে মনে করেন 300 টাকা করে দেয়, মানে পার ডে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 300 টাকা। তার মানে তো আপনি আপনার ফ্যামিলি নিয়ে হ্যাপি এই ফার্মিং থাকার কারণে। আপনার তো শুনলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওনার এই উদ্যোক্তার কারণে কিন্তু আরেকজনের আছে ফ্যামিলি চলছে, সেই ক্ষেত্রে তো বুঝতেই পারছেন। আচ্ছা, আপনি এখানে কতদিন যাবত কাজ করছেন? এই 7-8 মাস হচ্ছে। 7-8 মাস। আশা করি আপনি তো এই পোল্ট্রি যে দেখাশোনা এগুলো সম্পর্কে তো কিছুটা ধারণা আসছে আপনার ভিতরে নাকি? আপনাকে নিজস্ব যদি ফার্ম করে দেওয়া হয়, আপনি পারবেন এই ধরনের মানে নিয়ন্ত্রণ করতে? একলা পারবেন? এখন আল্লাহ যদি সে তৌফিক দান করে তো হতো। আচ্ছা আচ্ছা, আপনাদের এই পোল্ট্রি ফার্মের জন্য আপনারা কি খাবারটা এখন বর্তমানে ব্যবহার করছেন? রাফিড ফিড। ও আচ্ছা, রাফিড। আচ্ছা, আমি বুঝতে পারছি আপনার একটু কথা বাজছে আর কি, মানে নার্ভাস ফিল করছেন। নার্ভাস ফিল করার কিছু নেই, আমরা সাধারণ মানুষ, ঠিক আছে? আচ্ছা, এই ছোট বাচ্চা থেকে মানে এই যে মাঝারি গোস কিংবা বড়, এগুলো হতে কতদিন টাইম লাগে আনুমানিক? আনুমানিক মনে করেন যে 40-45 দিন এরকম সামথিং লাগে। আচ্ছা, আপনি যেহেতু এখানে নিয়মিত ভাবে কাজ করছেন, তাই এই খামার সম্পর্কে আপনার ধারণা
মালিকের থেকেও বেশি, কারণ আপনি তো সারাদিনে এই সম্পূর্ণ নিয়ে দেখাশোনা করছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেই ক্ষেত্রে মনে করেন যে এই ধরনের মুরগি যে বাচ্চাগুলো আছে অনেক সময় দেখা যাচ্ছে সর্দি হয়, ঠান্ডা, হ্যাঁ হ্যাঁ পায়খানা সমস্যা, এই ধরনের জন্য মানে মেডিসিনটা কি মেডিসিন ব্যবহার করে আপনি কি জানেন? ওটা তো এখন হয়তো জানা নেই, হয়তো খেয়াল আছে। এটা কি আচ্ছা আপনি আচ্ছা না মেডিসিন সম্পর্কে জানেন না, আচ্ছা ঠিক আছে। মানে এগুলো কি এই ঠান্ডা জনিত রোগটা এটা কি বেশি হয় না একটু কম? না না, সেমন খুব একটা বেশি না, ওই অনেক সমস্যা একটু হতে পারে। ও আচ্ছা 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 আচ্ছা। তার মানে আপনি বেশ ভালোই আছেন এই খামার নিয়ে কাজ করে। ওকে, ধন্যবাদ।